বন্ধুরা, এই গরুটা সারাদিন রাত মাঠে নাঙ্গল চষে এরপর গরুটা ভুট্টা গাছ লাগায়। তারপর গাছের জল দেয়, কয়েকদিন বাদে গাছ বড় হয়ে যায়, তারপর গাছে অনেক ভুট্টা ধরে। হঠাৎ একদিন এক বান্দর আসে, হাতে তরোয়াল নিয়ে এসে সব ভুট্টা গাছ কেটে দেয়। তখন গরুটা পেছনে থেকে সব দেখছিল। গরুটা বান্দরটিকে মানা করতেই বান্দরটি গরুটাকে মেরে ফেলে এবং গরুটা মরে যায়। এরপর গরুটার বাচ্চা অনেক কাঁদতে থাকে। কাঁদতে কাঁদতে সে পুলিশকে ফোন করে। পুলিশ এসে বান্দরটিকে হাতকড়া পরিয়ে জেলখানায় ধরে নিয়ে যায়।